নমস্কার বন্ধুরা, পলিশ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা খুব সুন্দর ইভিনিং স্ন্যাক্স আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই স্ন্যাক্সটা হলো এঁচোড়ের চপ। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আজকের রেসিপি এঁচোড়ের চপ। আসুন এবার শুরু করা যাক। 500 গ্রাম এঁচোড় টুকরো করে কেটে সিদ্ধ করে রেখেছি, আর দুটো মাঝারি সাইজের আলু টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় একটু লেবুর রস, নুন ও হলুদ দিয়েছি। এইভাবে সেদ্ধ করলে এঁচোড়টা কালো হয়ে যায় না। সেদ্ধ করা আলু এবং এঁচোড়গুলো ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে 1 চামচ আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ছোট চামচের 1/2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বেসন 2 চামচ দিয়ে দিলাম। নুনটা আন্দাজ মতো দিলাম। নুনটা যে যেরকম খান আন্দাজ মতো দেবেন। ছোট চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই সবগুলো দিয়ে এবার আমি এটা ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেছে। এবার এটা চপের আকারে তৈরি করব। এইভাবে প্রথমে গোল করে নেব। সুন্দর করে গোল করে এইভাবে হালকা করে এটা চেপে চেপে এইভাবে শেপটা বানাবো। সবগুলো যেন একই সাইজের হয়, তাহলে দেখতে ভালো লাগবে। এইভাবে গোল করে আস্তে আস্তে করে চেপে চপগুলো রেডি হয়ে গেছে। এবার এটা আমি তেলে ভাজবো। চপটা ভাজার জন্য এখানে সাদা তেলে ভাজি আমি। সাদা তেল আমি 400 গ্রাম দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি চপগুলো ভাজা শুরু করব। এগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে রাখতে হবে। মিডিয়াম টু লোয়ে ব্রাউন করে এটা ভেজে নিই। এইভাবে আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। ভাজাটা হয়ে গেছে। এইভাবে একদম লাল লাল হয়ে গেলে তারপরে তুলতে হবে। এবারে আমি একটা একটা করে তুলে নেব। এঁচোড়ের চপ ভাজা কমপ্লিট। এবার এটা সার্ভ করে দিলাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ট্রাই করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আবার দেখা হবে পরের ভিডিও।